আজকে আমার কাছে একটা ল্যাপটপ আসছে। এই ল্যাপটপটি মূলত এই যে ফেনীতে যে বন্যা হইলো, সেই বন্যার পানিতে 15 দিন ডুবেছিল। মডেল নাম্বার হচ্ছে X53E। এই হচ্ছে এটার মডেল নাম্বার। দেখেন পানির পরে 15 দিন থাকার পরে ডিসপ্লের এখানে কিন্তু একটা দাগ হয়ে গেছে। এরকম দাগ আগে ছিল না, বাবলের মতো হয়ে গেছে ডিসপ্লের উপরে। আমি শুরুতে ব্যাটারিটি খুলছি। খুললে আপনারা বুঝতে পারবেন আসলে যে পানির নিচে ছিল। উপর দিয়ে দেখে তার এমনিতে বোঝা যায় না, কারণ এটা উপর থেকে পরিষ্কার করে তারপর আমাদের সার্ভিস সেন্টারে আনা হয়েছে। আমি এ পর্যন্ত 3টা পাইছি, তার মধ্যে 2টাই ঠিক হয়েছে, এটা 3 নাম্বার। এটা হয়তো ঠিক হবে, দেখি। দেখেন দেখা যাচ্ছে কিন্তু এখানে একটু এই যে উপরে এটার উপরে তো টিন জাতীয়, তাই এখানে কিন্তু জংকার পড়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন না? আমি ক্যামেরা হয়তো ভালো মতো বুঝাতে পারতেছি না, কিন্তু এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা পানির নিচে ডুবে ছিল। দেখেন উল্টা পাশ পুরাটা পানি ঢুকে কি হয়েছে। আমি যতগুলো করছি কিবোর্ড কিন্তু প্রতিটারই নষ্ট হয়ে গেছিল, কিবোর্ডটা ঠিক করা যায়নি কারণ ভিতরে পানি ঢুকে তো ভিতরে মনা টলা সব একসাথে হয়ে গেছে না। মানে ভিতরে যদি কাদার মতো হয়ে যায় সেই কিবোর্ডটা ঠিক করা সম্ভব না। সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টে আমরা চলে আসছি। আমি একটু হাতে নিয়ে দেখাই। দেখেন মাদারবোর্ড তো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টস ল্যাপটপের। দেখেন পানি ঢুকে কি হয়েছে। বোর্ডটা কিন্তু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু একদম সম্পূর্ণ গ্রিন কালার থাকবে। দেখেন কেমন হয়ে গেছে, কিছু কিছু জায়গায় একেবারে ঝংকার পড়ে গেছে। হিঞ্চগুলোর অবস্থা বেশি একটা ভালো না। প্রতিটি রেজিস্টর ক্যাপাসিটরের কেমন হয়ে গেছে, এই যে দেখেন এফএফসি কেবলটা কেমন হয়ে গেছে। একটু ভালো মতো আমি দেখে নিলাম, এবং এগুলো আমি কীভাবে রিপেয়ার করছি পুরো ভিডিওতে আমি দেখাবো। আমি এগুলো কীভাবে কাজ করি। শুধু মাদারবোর্ডটা দেখাবো, এটাতে আর অনেক কিছু করতে হবে। যেমন আইওবোর্ড আছে, ডিসপ্লে টেস্ট করা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস চেক করতে হবে। এলভিডিএস কেবল আছে, এলভিডিএস কেবলটা কিন্তু করতে হবে, মানে এলভিডিএস কেবলটা রোদে শুকাতে হবে, কারণ ওইটার ভিতরে পানি থাকতে পারে, যেটাকে ডিসপ্লে রিবন বলে অনেকে। এবং ডিসপ্লে এগুলো আমি রোদে শুকাতে দিব, আপনারা দেখবেন। এবং মাদারবোর্ডটাকে আমি ওয়াশ করব, ভালো করে খুলে নিচ্ছি। আরও একবার আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন হিংসের অবস্থা খুবই খারাপ। এখানে আমি ফুল এটাকে ওপেন করছি, একটু দেখেন। এবার একটু দেখুন পসের উপরে কেমন হয়ে গেছে, দেখছেন? হয়তো এখানে অনেকদিন পানি জমে ছিল, যার কারণে জায়গাটা পুরোপুরিভাবে এমন হয়ে গেছে। ফ্যানের ভিতরে অবস্থা খারাপ, এগুলো আমি সব ক্লিন করব। মানে কেউ তো আসলে কোনো গুরুত্বপূর্ণ জিনিস তারা ঘর থেকে ভালো মতো বের করতে পারে নাই। অনেক ল্যাপটপ এরকম হয়েছে, আমার কাছে আসছে মাত্র 3টা। এটা হচ্ছে আমার 3 নাম্বার ল্যাপটপ, আগের 2টা আসছে, 2টা থেকে 2টাই ঠিক হয়েছে আমার কাছে।
মেন ওয়াশই হচ্ছে আমার এটা। মাদারবোর্ডকে আমি পাউডার দিয়ে ওয়াশ করছি। এভাবে ওয়াশ না করলে তো আসলে আইসের গোড়াতে যে জঙ্কারগুলো ধরে গেছে ওগুলো তো যাবে না, তাই না? তো এটা হচ্ছে আমার মেন ওয়াশ। এতে করে বোর্ডের কোনো ক্ষতি হবে না, কারণ আমি তো বোর্ডে কোনো কারেন্ট পুশ করছি না। যখন ফুল ওয়াশ হয়ে যাবে তারপর এটাকে আমরা শুকাবো। শুকানোর পরে ফুল বোর্ডকে আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিট করবো। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিট করলে বোর্ডের কোনো প্রকার ক্ষতি হয় না। আমরা যে আইসি উঠাই এবং লাগাই সেগুলোতে প্রায় 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত মাদারবোর্ড হিট হয়। তাহলে আমি যদি এটাকে এইভাবে ধোয়ার পরে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট করি, তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু পানি খুব সুন্দর মতো শুকিয়ে যায় কিছুক্ষণ হিট দেওয়ার পর। কারণ পানি তো ওইভাবে থাকবে না, এটাকে আমি এবার রোদে দিব। পানি খুব হালকা হালকা হতে পারে, থাকতে পারে বাষ্প আকারে, সেগুলো চলে যাবে যখন আমি হিট করব। তো এই হচ্ছে বিষয়। আমি প্রতিটা জিনিস প্রসেসর এবং এগুলো এভাবে ধুয়ে ধুয়ে নিলাম, খুব ভালো করে ওয়াশ করব এবং রোদ্রে শুকিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। মাদারবোর্ড ভালো মতো ওয়াশ করার পর এখন আমি বাকি জিনিসগুলো খুলে দেখব। এখানে যে ডিসপ্লে আছে, এলইডিএস আছে, এগুলোতে পানি থাকতে পারে। তো এগুলো ভালো মতো খুলে দেখে তারপরে এগুলোকে যদি শুকাতে হয় শুকাবো। সব কিছু খুলে নিলাম। এখন আমি এগুলো নিয়ে ছাদে যাব, রোদ্রে দিব। 3 ঘন্টা পর আমি আবার আসলাম ছাদে। শুকিয়ে গেছে, মোটামুটি পুরোপুরি শুকিয়ে গেছে, অত বেশি পানি ছিলও না। কিবোর্ডের কালার চেঞ্জ হয়ে গেছে শুকিয়ে। এখন এগুলো নিয়ে আমি কানেক্ট করে দেখব। এটা করাটা কিন্তু খুব জরুরি ছিল। হ্যাঁ, মাদারবোর্ড তো পুরোপুরি ভিজে ছিল, এটাকে আমি আরেকটু হিট দিয়ে নিব। ঠিক আছে, তাহলে নিয়ে চেক করি। আমি চলে এসেছি আমার সার্ভিস টেবিলে। এখন আমি এখানে মাদারবোর্ডের সাথে ডিসপ্লে এবং এলভিডিএস কানেক্ট করব, প্রসেসর এবং র্যাম কানেক্ট করব। তারপরে চেক দিব যে আমার মাদারবোর্ড ঠিক আছে কি না। কিছু কিছু জায়গাতে একটু সমস্যা দেখা যাচ্ছে, জংকার আছে, এখনও ফাঙ্গাস আছে, এগুলোকে একটু ক্লিন করে নিই থিনার দিয়ে।
আমি সব কিছু কানেক্ট করে নিলাম। এখন এলভিডিএস এবং ডিসপ্লে কানেক্ট করে দেখব। র্যামটা অনেক ময়লা ছিল, ওইটাকেও পরিষ্কার করলাম। এগুলো আসলে ইরেজার দিয়ে ক্লিন করতে হয়, তাহলে খুব ভালো মতো ক্লিন হয়। এলভিডিএস নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নষ্ট হয়নি। আমি ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করলাম, পাওয়ার দিলাম, মাদারবোর্ডে পাওয়ার চলে আসছে। দেখি ডিসপ্লে আসে কি না। ডিসপ্লে চলে আসার কথা, কিন্তু এখন আসতেছে না। বুঝতে পারলাম না, আমি একটু ডিসপ্লেটা চেক করে দেখি। আচ্ছা, ডিসপ্লের লাইটের যে ওয়্যার আছে ওইটা ছিঁড়ে গেছে। লাইট এফএফসি, ডিসপ্লে ব্যাকলাইট এফএফসি বলা হয় এটাকে, এটা ছিঁড়া। আচ্ছা, তাহলে তো এটা দিয়ে আসবে না। আমি অন্য একটা ডিসপ্লে কানেক্ট করে দেখি। ডিসপ্লে ওইটাকে আমি ঠিক করে নিব পরে। ব্যাকলাইট না আসলে এগুলো ইজিলি ঠিক করা যায়। আমি এখন অন্য একটা ডিসপ্লে দিয়ে আগে চেক করে দেখি আমার মাদারবোর্ড ঠিক আছে কি না। দেখি, এটা একটা ভালো ডিসপ্লে, একটু দাগ আছে। এটা একটা ভালো ডিসপ্লে, এটা চেক করার জন্য আমি সবসময় আমার কাছে রাখি। এখন এই তো চলে এসেছে ডিসপ্লে, দেখতে পাচ্ছেন। তার মানে আমার মাদারবোর্ড সম্পূর্ণ ওকে আছে। এখন আমি বাকি জিনিসগুলো সব চেক করব। হিংস রিপেয়ার করব। এক এক করে আমি আমার সবগুলো জিনিস লাগাবো। হার্ড ডিস্ক আছে, আইও বোর্ড আছে, সবগুলো লাগিয়ে আমি ফুল ফিটিং করে ফেলবো ল্যাপটপ।